जस्ट वाओ सबटी सबटी क्यूट स्किन पेते गेले ए टिप्सटा अप्लाई करते हबे। चलो हे गाइस वेलकम बैक टू माय चैनल मिठाई परिवार। आई होप तुम्हारा सबाई खूब भालो रहेछो, आमिओ भीषण भालो रहेछि। आज के देखो एक तुम्हारे स्किन केयर तो खूब अल्प खरचर मध्य जेटा घर मध्य प्रत्येक मानुषर घर मध्य रही है सरकम एक घरोवा टीप्स आमि तुम्हारे देव। सामने पुजो आसछे आर आमरा प्रत्येके निजे स्किन निये भीषण भीषण माने केयर करी, निजे स्किन निये भीषण चिंता करी जे किभाबे कि हबे किभाबे आमार स्किन परिष्कार थाकबे। जारा बाइरे काजे जाय टैनेर एकटा ब्यापार थेके थाके, तारा रोदे जावा आसा करे तार जन्य एकटु टैन पड़े जाय स्किनेते, एटा सबारई जाना। तो से ही हमें एक घरोवा पद्धतिते टिप्स देव तुम्हारे खूब तुम्हारे रान्नाघर मध्य तुम्हारा पे जा खूब इजिली खूब टाइम कमर मध्य तुम ये पा और भीषण एक सुंदर स्किन पा। तो चलो हमें देखा उपकरणगुल्लो आगे देखिए नहीं तरह हमें तुम्हारे सामने अप्लाई करब। ओके चलो आगे देखे नाओ। ये उपकरणगुलो हे एक बोल नहीं कि चीनी एट टमेटो एट कफी एट हलुद हलुदर पैकेट बड़ो नहीं कारण नतून हलुद हमें रान्नाघर के नहीं कारण वो नाना रकम मसलार चामच दिया तो पैकेट नहीं एक तुलो नहीं रोज टोनार नहीं कैन नहीं उपकरणगुलो एखानटाई नहीं भलोक देखे नाओ तुम्हरा कि तुम्हारे पुरोटा बोल। चलो अप्लाई करते करते बोलो। ओके तो हमें अप्लाई करते करते तुम्हारे पुरोटा बोलछी हमें एकटू तुलो निये निलाम निये मुखटा टोनार दिए तुम्हारा जल दिए भालो करे क्लिन करे निते पारो। तो हमें टोनार दिए क्लिन करब। ठीक आछे आमार मुखे ना छुली छुली मतो किछु बेरियेछे। आर एमा आरो एकटा जिनिस देखानो हयनि एई जे दूध मिल्क पाउडार आमि बोले देबो तोमादेरके जखन मिक्सड करब तखन बोले देबो। आमि भालो करे टोनारटा दिए मुखटा क्लिन करे निच्छि फेसटा। तुम्हारा रोज वाटारो दीते पारो और जल दिए भालो करे क्लिन करे निते पारो। आमार एकटा ब्रनो होयेछे एई जे एखानटा तो आमार क्लिन करा होये गेछे। तो आमी फार्स्ट नेब कफी। ठीक आछे आमी दाँत दिए काटछि। आमी एई दु टाकार पाउच एकटा कफी पुरोटा आमी निये निलाम। एर परिमाणटा बेशी ना अल्प परिमाण एई जे देखते पाच्छो अल्प परिमाण नेबे हलुदटा। ठीक आछे हलुदर परिमाणटा बेशी ना हलुदर परिमाणटा अल्प। मिल्क पाउडार एते करे निले कि सुविधा एक चामच। एक चामच मिल्क पाउडार पाउडार दूध। ठीक आछे जेटा पामल दूध सेटा होच्छे एक चामच निये नेबे। आमि निये नियेछि। तारपरे होच्छे कि तोमरा एटार मध्ये तो एटा मिक्सड करार जोन्नो तोमादेरके लागबे होच्छे लेबू पाती लेबूर रस। पाती लेबूर रस लागबे किन्तु आमी पाती लेबूटा यूज करब ना कारण आमार स्किने एकटू प्रब्लेम आछे आमाके डक्टर देखाते हबे। आमार ओई छुली टाइपेर किछु बेरियेछे तार जोन्नो आमी लेबूटा अप्लाई करछि ना। तोमादेरकेओ एकटा कथा बोले दिच्छि जादेर स्किने भीषण र्याशेस रयेछे जादेर स्किने प्रचुर ब्रनो रयेछे तारा लेबूटा अप्लाई करबे ना। पाउडार लिकुईड दूध अप्लाई करते पारो रोज वाटार अप्लाई करते पारो शुधु जल अप्लाई करते पारो किन्तु लेबू करबे ना कोनोभावे लेबू अप्लाई करबे ना। ठीक आछे तो आमिओ लेबू अप्लाई करछि ना सेटा तोमादेरके बोले दिलाम। आमी लेबू निच्छि ना আর টমেটো আর চিনিটা কি করব সেটা তোমাদেরকে পরে বলছি। টমেটো আর চিনিটা কি করব সেটা আমি তোমাদেরকে পরে বলছি। আগে এটাকে আমি জল দিয়ে একটু মিক্সড করে নিই। ওকে চলো দেখো এটা আমি মিক্সড করে নিয়েছি এখানটাই কফি এই যে কফি হলুদ আর মিল্ক পাউডার এখানটাই আমি নিয়ে নিয়েছি। এখানটাই শুধু একটু জল দেব আমার কাছে রোজ ওয়াটার নেই এখন তো আমি রোজ ওয়াটার দিতে পাচ্ছি না তার জন্য লেবু তো দেবই না। আমি প্রথমেই বলে দিয়েছি যে আমি লেবু দেব না। আমি একটু জল নেব পরিমাণ মতো তোমরা পরিমাণ মতো জল নেবে দেখবে আগে অল্প অল্প করে দিয়ে দেখবে। ঠিক আছে তো আমি অল্প একটু জল নিয়েছি। এটা কি বেশি হয়ে গেল জানি না। হ্যাঁ গো বেশি হয়ে গেছে জলটা যা জলটা আমার বেশি হয়ে গেল যা জলটা আমার বেশি হয়ে গেল। আমি এখানটা আরেকটু মিল্ক পাউডার দিয়ে দেব। মিল্ক পাউডার দিয়ে দিলে তাহলে একটু এটা गाढ़ो हो जाए तेल एट एक अप्लाई करते सुविधा है। चलो हमें आकटू मिल्क पाउडार दिए दी तो भलोक मिक्स करते भलोक ब्लेंडिंग करते हैं तो एक भलोक ब्लेंड कर नहीं एक तुम्हारा ये बेसनो जो पतला हो जाए तो एक बेसनो दीते मुलतानी मटी दीते। ठीक है एक भलोक ब्लेंड कर नहीं तो हमारे ब्लेंडिंग हो गए एबारे क्यों अप्लाई करब से देखो चामचर मध्य आज तई चामच के लागिए निचि हाथ और हाथ हाथ दीते दिए देव असुविधा नहीं
আমরা বাইরের প্রোডাক্ট ইউজ করতে গেলে আমরা যত দামি প্রোডাক্ট কিনি না কেন আমাদের মনের মধ্যে একটা ভয় থাকে যে এটা ইউজ করার পরে আমার স্কিনে কী সাইড এফেক্ট আসবে। আমরা কিন্তু যারা কালো হয়ে থাকি, আমিও কালো, ঠিক আছে, আমিও কালো, তো আমরা কালো বলে আমাদের এমন কোনো প্রোডাক্ট নেই যে আমরা মেখে সেটা ফর্সা হয়ে যাব। আমিও একজন বিউটিশিয়ান, সেই ক্ষেত্রে আমি এটা বলতে পারি যে কালো বলে আমরা ফেসিয়াল করি, কালো বলে আমরা এ করি ফর্সা হওয়ার জন্য, কিন্তু কোনো দিন এটা পসিবল না। স্কিনটা গ্লো করে, আমরা রোদে ঘাটে রাস্তাঘাটে বেরোই তো আমাদের স্কিনে একটা ট্যান পড়ে যায়, পার্লারে গেলে সেটা একটু ফেসিয়ালের মাধ্যমে উজ্জ্বল করা হয়। তো যে কোনো প্রোডাক্ট একটু স্কিনটাকে গ্লোয়িং করে আর তোমার হচ্ছে সফট রাখে, আদার্স কিন্তু তোমাকে ফর্সা করে দেয় না, তোমার যেই স্কিন তুমি যেরকম তোমার সেরকমই থাকবে। তো সেইগুলোতে তোমার একটু ভয় থেকে থাকে সাইড এফেক্টের, যেগুলো সাইড এফেক্টের ভয় থেকে থাকে, কিন্তু এগুলোতে তুমি কোনো রকমের সাইড এফেক্টের ভয় পাবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় তুমি অ্যাপ্লাই করতে পারো, সপ্তাহে 2-3 দিন অ্যাপ্লাই করতে পারো। কোনো জিনিস অত্যাধিক ভালো না, কোনো জিনিস অত্যাধিক ভালো না, ঠিক আছে, এইটুকুনি বলবো। কোনো পাপা পাখাটা চালিত কোনো জিনিস অত্যাধিক ভালো না, তো সব কিছু লিমিট রেখে করা উচিত, সপ্তাহে 2-3 দিন। যাদের স্কিনে প্রচুর ট্যান, যাদের স্কিনে প্রচুর ট্যান তারাই একমাত্র সপ্তাহে 3 দিন করো, নাহলে যাদের সেরকম কিছু নেই, ঘর থেকে বেরোনোর নেই, তারা একটু স্কিনটাকে গ্লো করতে চাই, তারা কী করবে, সপ্তাহে এটাকে 2 দিন করতে পারো, বা একদিন সময় থাকলে 2 দিন করতে পারো, নাহলে 1 দিন করতে পারো। এটা দিনে কি রাতে, কি রাতে করলে ভালো, তোমার তো তাহলে আর কোথাও বাইরে বেরোনোর থাকে না। আর আমি এটা দিনে করছি কারণ হচ্ছে কি, আমার এখন আমি বাইরেই বেরোই না রুম থেকে, আমার বাইরে বেরোনোর কোনো প্রশ্নই নেই, তো আমি দিনের বেলা সেই জন্য করছি। তো তোমরা এটা রাত্রেবেলা করলে তাহলে তোমাদের সুবিধা, যারা বাইরে কাজ ফাজ করো এটা অ্যাপ্লাই করার পরে তাহলে একটু তোমরা স্কিনটাকে একটু রিল্যাক্সে রাখতে পারবে। সেই জন্য বাইরে বেরোলে একটু ট্যান পড়ে যায়, একটু যে কোনো জিনিস অ্যাপ্লাই করার পরে রোদের একটা তাপ লাগলে না স্কিনটাতে একটু নষ্ট হয়, তো সেই দিক থেকে বলবো তোমরা রাত্রেবেলা করো ফ্রি টাইমে। তারপরে এটাকে আমার পুরো মুখটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কি না আমি জানি না। এটা তোমরা শুধু মুখে কেন, এটা ঘাড়েও লাগাতে পারো, আমার অনেকটা রয়ে গেছে, আমি ভাবছি ঘাড়ে লাগিয়ে নেব। চুলটাকে আমি একটু ভালো করে তুলে নিই, ঠিক আছে, আমি এটা ঘাড়েও লাগিয়ে নেব, দাঁড়াও, তোমরা ঘাড়ে লাগাতে পারো, অসুবিধা নেই, আমিও ঘাড়ে লাগিয়ে নেব। যদি খুব পাতলা হয়ে যায় তাহলে কিছুক্ষণ রাখার পরে একটু যখন টান টান হবে আর একবার লাগিয়ে নিতে পারো, অসুবিধা নেই। তো আমি হচ্ছে গলায়ও লাগাবো। তারপরে কি করবে তোমরা, এটা 10-15 মিনিট যতক্ষণ শুকাতে সময় লাগে ততক্ষণ শুকিয়ে নিও। তারপরে কি করবে পাপা, সাইড ক্লিপ দাও তো আমি চুলগুলো ফুটাই। তারপরে কি করবে তোমরা, তারপরে হচ্ছে কি, তারপরে তোমরা কি করবে বলো তো, এটা তুলে দিয়ে, এটা তুলে দেবে না, সরি ভুল বললাম, এটাকে টমেটা আর লেবু দিয়ে এটাকে মুখটাকে ক্লক ওয়াইজ অ্যান্টি ক্লক ওয়াইজ হালকা হালকাভাবে ঘষবে, বা যাদের লেবু টমেটা নেই তারা হাত দিয়ে একটু মাসাজ দিয়ে দেবে, দেখবে স্কিনটা কতটা উজ্জ্বল হয়। তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে আমার এই টিপসটাই তোমরা কতটা উপকৃত হলে, ওকে, আমাকে কিন্তু জানাতে ভুলবে না একদম যে আমার এই টিপসটাতে তোমাদের কতটা, আমি কিন্তু শুধু তোমাদেরকে জানাচ্ছি না, আমি নিজের ওপরে অ্যাপ্লাই করছি, করে তোমাদেরকে শেখাচ্ছি, ঠিক আছে, আমি নিজে বলে করছি সেটা কিন্তু না, আমি নিজে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়াও। এগুলো শুধু আমি আজকের অ্যাপ্লাই করছি না, এটা আমি প্রায় সময় করি, আরও করি, আমি আরও আমার আরও চ্যানেল রয়েছে সেগুলোতেও আমি পোস্ট করে থাকি, তোমরা দেখেছো কি না আমি জানি না, যারা দেখেছো তারা জানে। তো এই টিপসটা ভীষণ ভীষণ উপকারী, তো আর এটা স্কাবারের কাজ করে টমেটোটা, তো ওটা তোমরা লাস্টে যখন তুলে দেবে তখন চিনি আর টমেটোটা দিয়ে একটু হালকা করে ঘষে তারপরে ঠান্ডা জলে ধুয়ে ফেলো, ওকে, দেখবে স্কিনটা খুব সুন্দর থাকবে, খুব সফট থাকবে, খুব গ্লোয়িং হবে। সামনে পুজো আসছে, আমরা সবাই স্কিন চর্চা করতে ব্যস্ত, প্রত্যেকটা মেয়ে কি ছেলে কি সবাই স্কিন চর্চা করতে ভীষণভাবে ইয়ে আছে, যারা স্কিন ভালোবাসে নিজেদের হাতে সময় নেই কি করবে, প্রত্যেকটা মানুষের কাছে স্কিনটা ভীষণ ইম্পর্টেন্ট না। তো আমার লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে, দেন তোমরা 10-15 মিনিট কোনো, তারপরে আসছে, ওকে। একদম পরিষ্কার, আমার মুখে মানে ছোপ ছোপটা রয়েছে, আমি বললাম না আমার একটু চুলি টাইপসের হয়েছে, তো সেই জন্য দেখো পুরো মুখে কিছু, আমি মাখিনি, জাস্ট ফ্রেশ হয়ে স্নান করে একদম। তো দেখো সফটি স্কিন, জাস্ট ওয়াও। বাই, আবার নেক্সট কোনো টিপস নিয়ে আমি চলে আসছি, বাই বাই।